আমেরিকার ফ্লোরিডায় শক্তিশালী হারিকেন মিল্টনের আঘাতে মৃত্যু বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। বাড়ছে আহতের সংখ্যাও। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় বুধবার রাতে সিয়েস্তাকি এলাকার কাছে আছড়ে পড়ে মিল্টন। ওই সময় এটি ৩ নম্বর ক্যাটাগরির ঘূর্ণিঝড় ছিল। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি, রাস্তাঘাট। কোথাও কোথাও ১৮ ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৈরী আবহাওয়ায় বাতিল করা হয়েছে ২,০০০-এর বেশি ফ্লাইট। বিলম্ব হয়েছে অন্তত ৭০০ ফ্লাইট। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, মিল্টনের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন ফ্লোরিডার প্রায় ৩২ লাখ মানুষ। দক্ষিণ পূর্ব ফ্লোরিডায় এর আঘাতে নিহত হয়েছে অন্তত ১৬ জন। ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস বলেছেন, ফ্লোরিডায় কয়েক ডজন আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। দানবীয় এই ঘূর্ণিঝড়ের কবল থেকে স্থানীয় বাসিন্দাদের বাঁচাতে নিরাপদ এলাকায় এসব আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। হারিকেন হেলেনের বিপর্যয় কাটিয়ে ওঠার মাত্র ২ সপ্তাহের মধ্যেই অঙ্গরাজ্যটি আবারও দুর্যোগের মুখে পড়ল। ওই ঘূর্ণিঝড়ে ফ্লোরিডা, জর্জিয়া, দক্ষিণ ক্যারোলিনা, টেনেসি, ভার্জিনিয়া এবং উত্তর ক্যারোলিনা অঙ্গরাজ্যে অন্তত ২২৫ জন প্রাণ হারিয়েছিলেন।